হ্যালো, আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো দেখতেই পাচ্ছেন যে এখানে একটা ক্যামেরা আমাদের ডেউ ডেউ করতেছে। তো এই ডেউ সিস্টেমটা কিভাবে আপনারা দূর করবেন আজকের ভিডিওতে এইটাই দেখাবো। তো অধিকাংশ সময় কিন্তু আমাদের এই সমস্যাটা পড়ে থাকি, কারণ এখানে আপনার লাইট বেশি, যার জন্য এই ডেউর সমস্যাটা হয়ে থাকে। তো এই ডেউর সমস্যাটার জন্য আমাদের যেটা করতে হবে, কিছু সেটিং ঠিক করে দিলেই কিন্তু আমাদের এই ডেউর প্রবলেমটা ঠিক হয়ে যাবে। তো ক্যামেরা এটা হলো হিগভিশনের ডিবি আর হিগভিশনের ক্যামেরা। ওকে, তো 5 মেগাপিক্সেলের এটা ক্যামেরাটা ইনডোর ক্যামেরা। তো আমি এখন আপনাদেরকে সেটিংসে নিয়ে যাচ্ছি। সেটিংসে নিয়ে যাওয়ার পর আপনারা যাবেন হলো ক্যামেরা অপশনে। দেখতেই পাচ্ছেন যে আমি এখন ক্যামেরা অপশনে ক্লিক করলাম। তারপরে যাব ডিসপ্লেতে। দেখুন, ডিসপ্লেতে যাওয়ার পরে আমরা এখন আপনাদেরকে দেখাচ্ছি বাকি সিস্টেমটা। তো দেখতে পাচ্ছেন যে আমাদের আগের ক্যামেরাটা কিন্তু ঠিক আছে, কারণ ওইটা আমরা ঠিক করে ফেলছি। তারপরে যাবেন হলো ক্যামেরা প্যারামিটার সেটিংয়ে যাবেন। যাওয়ার পর এখানে চেঞ্জ করবেন, এই যে এখানে 5 মেগাপিক্সেল করে দিবেন এটাকে। দেখতেই পাচ্ছেন এটাকে এখন 5 মেগাপিক্সেল করে দিবেন F20। তো করা দেওয়ার পরে আপনারা যাবেন হলো অ্যাপ্লাইতে যাওয়ার পরে আপনারা দেখবেন 2 নাম্বার ক্যামেরা সিলেক্ট করবেন। ওটা প্রথমে ছিল হলো 1 নাম্বার, ওটা সিলেক্ট করাই ছিল। আবার যাবেন ক্যামেরা প্যারামিটার সেটিংয়ে। যাওয়ার পরে আপনারা যেটা করবেন সেটা এখানে গিয়ে, এটা আছে এখন 4 মেগাপিক্সেল, আপনারা এটাকে 5 মেগাপিক্সেল করে দিবেন। তো এখানে অ্যাপ্লাই করে দিবেন। দেখুন যে এখনই ঠিক হয়ে যাবে। অ্যাপ্লাই করে দিলাম, এটা কিছুক্ষণ বন্ধ হবে, ক্যামেরাটা রিসেট হয়ে গেল। তো একটু ওয়েট করেন, দেখবেন এখন ক্যামেরাটা চলে আসবে। তো হয়ে গেছে। আশা করি আপনারা বিষয়টা বুঝতেই পারছেন। তো এভাবেই আপনারা আপনাদের যে সমস্ত ক্যামেরার এই সমস্যাগুলো হয়ে থাকে নতুন লাগানোর পর, তো এই সমস্যাগুলো এভাবেই সলভ করতে পারবেন। তো এভাবেই আপনারা আপনাদের ভিডিওটি করে ফেলবেন, আর ভিডিওটি দেখেই আপনারা জিনিসটা করে ফেলবেন। আজকের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন। এখানে হলো একটা ক্যামেরা, টোটাল আমরা এই সপ্তাহে 2টা ক্যামেরা লাগাইছি, এটা হলো সৌদি আরবের কাজ। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন যে আপনারা কোন ভিডিও দেখতে চান। তো এখানে আমরা অনেক ধরনের কাজ করে থাকি, তো আপনারা চাইলে ওই সমস্ত ডিজিটাল যে সমস্ত কাজগুলো, আইটির কাজগুলো সব করে দিতে পারে। আসসালামু আলাইকুম। আজকের মতো